বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এসআর মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটির নাম ডেক্সোটিক্স এম সিরাপ, যার প্রস্তুতকারক স্বনামধন্য প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ডেক্সোটিম এম সিরাপটি খাওয়ার নিয়ম, সঠিক ব্যবহার, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া সহ ভিডিওটি শেষে জানিয়ে দেব এই সিরাপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ডেক্সোটিম এম সিরাপ প্রতি 5 মিলি সিরাপে রয়েছে কোয়াইফিনেসিন বিপি 200 মিলিগ্রাম, ডেক্সট্রোমিথরফেন হাইড্রোব্রোমাইড বিপি 15 মিলিগ্রাম এবং মেন্থল ইউএসপি 15 মিলিগ্রাম। কোয়াইফিনেসিন কফ নিঃসরণকারী উপাদান। ইহা শ্বাসনালী হতে নিঃসৃত পদার্থ পানির পরিমাণকে বাড়ানোর মাধ্যমে কফের ঘনত্ব কমায়, যার ফলে কফ নিঃসরণে সহায়তা করে। ডেক্সট্রোমেথ্রোফেন হাইড্রোব্রোমাইড কাশি উপশমকারী উপাদান, যা মস্তিষ্কের কফ সেন্টারকে ব্লক করার মাধ্যমে কাশি দমন করে থাকে। মেন্থল হলো অর্গানিক পদার্থ যা পুদিনা পাতার তেল থেকে প্রাপ্ত এবং গলা ব্যথার উপশম করতে সাহায্য করে। চলুন এবার জেনে নেওয়া যাক ডেক্সোটিক্স সিরাপটি কোন ধরনের কাশিকে উপশম করতে সাহায্য করে। ডেক্সোটিক্স এম সিরাপটি বুকে জমাট বাঁধা কফ, কাশি এবং গলা ব্যথা উপশম করতে সাহায্য করে। এটি খাবার নিয়ম হচ্ছে 12 বছর এবং তার ঊর্ধ্বে প্রতি 6 ঘন্টায় 2 চামচ অথবা 10 মিলি সেবন করতে হবে। প্রতিদিন 8 চামচ বা 40 মিলি এর বেশি সিরাপ সেবন করা যাবে না। এই সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মাথা ঘোরা, তন্দ্রা, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ঝামেলা, স্নায়ুক অস্থিরতা দেখা দিতে পারে। যদি কোনো রোগীর হাঁপানি, দীর্ঘস্থায়ী ফুসফুসের রোগ, বিষণ্ণতার জন্য মোনোঅ্যামাইন অক্সিডেক্স প্রতিরোধক ওষুধ গ্রহণ করেন, তারা এই পণ্যটি ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন 12 বছরের কম বয়সী শিশুদের জন্য এটি ব্যবহার করবেন না। গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহারের ক্ষেত্রে ডেক্সট্রোমিথরফেন হাইড্রোব্রোমাইড এবং কোয়াইফিনেসিন সংমিশ্রণ FDA ডাটা অনুযায়ী প্রেগন্যান্সি ক্যাটাগরি সি গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার সম্পর্কিত কোনো সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। 30 ডিগ্রি সেলসিয়াসের উপর সংরক্ষণ করা হতে বিরত থাকুন, আলো থেকে দূরে এবং শিশুদের হাতে নাগালে বাইরে রাখুন। চলুন এবার জেনে নেওয়া যাক এই সিরাপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। ডেক্সোটিক্স এম সিরাপটির বর্তমান বাজার মূল্য 85 টাকা করে এবং এটি আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মাসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের এই সিরাপ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।